ঈশ্বরের চরণে সেবা দেবে বলে। তাহলে এতগুলো ফুল যে এত জায়গায় গেল, মায়েরা বলো তো কোন ফুলটা সব থেকে বেশি ভাগ্য ভালো? যে জন্মের পর সরাসরি ভগবানের চরণের সেবায় লেগে গেল। তাহলে একটা ফুল সে যদি তার নিজের জীবনটাকে ঈশ্বরের চরণে সমর্পণ করে ধন্য করতে পারে, আর আপনারা যতগুলো জন্ম রয়েছে সব থেকে শ্রেষ্ঠ জন্ম মানব জন্ম পেয়েছেন, আর সেই মানব জন্মটাকে তাহলে এইভাবে নষ্ট করে দিচ্ছে। ফুলের মতো সুগন্ধ করে তুলুন, এত সুগন্ধিত করুন জীবনটিকে যে আপনার সুগন্ধে পৃথিবী বিখ্যাত হতে হবে না, পৃথিবী সুগন্ধ করতে হবে না, অন্তত পাড়াটা যেন সুগন্ধ হয়ে যায়। দেখবেন পাড়াতে কিছু কিছু একটা ছেলে মেয়ে আসে বা কিছু কিছু লোক জন্ম নেয় যার গন্ধে পুরো পাড়াটা মকমক করে। হ্যাঁ, যে বাহ এত সুন্দর লোক আমাদের পাড়ায় এসছে। আর কিছু কিছু লোক থাকে তাকে দেখলেই পাড়ার লোকরা গায়ে পিত্তি জ্বলে যায়, তা বল কবে মরবে, মর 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 মর, হ্যাঁ দেখলেই আবার গায়ে পিত্তি জ্বলে। তা আপনি কোনটা চান? আপনার দেখে লোক মুখ ফুরিয়ে নিক, না আপনার গন্ধে সুগন্ধিত হয়ে যাক পাড়াটা? আপনারা বিশ্বাস করুন মায়েরা, আপনারা প্রত্যেককে পারবেন, অবশ্যই পারবেন। শুধু একটু সংস্কারের অভাব, শুধু একটু সদিচ্ছার অভাব। যদি সদিচ্ছাটা একবার হয়ে যায় তাহলে আপনি এত সুগন্ধিত হবেন যে আপনার গন্ধে জগৎ সুগন্ধিত। বলি যাত নাময়, সে কে বলি যাত নাময়, সে কে বলি যাত নাময়। এই হচ্ছে রবীন্দ্রনাথের গান, এই হচ্ছে প্রেমের গান। সত্যিকারের প্রেমের গান বলতে গেলে এটাই হচ্ছে প্রেমের গান। এখনকার দিনে যা গান বেরোচ্ছে বাবা প্রেমের গান, সকাল থেকে ওসব গান শুনেই ছেলে মেয়েদের মাথাগুলো খাচ্ছে সবার কি, সব ছেলে মেয়েদের মাথাগুলো খেয়ে পাগলু পাগলু পাগলু। এটা প্রেমের কিসের গান? 100% লাভ লাভ লাভ। প্রেমের কি করে গান হয়? রবীন্দ্রনাথের গান শোনো, প্রেম কাকে বলে একবার হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে। একটা লাইন ব্যাখ্যা করতে গেলে তোমার সারা জীবন কেটে যাবে যদি রবীন্দ্রনাথের গান শুনতে পারো। এই তো আগামী পরশুদিন তার জন্মদিন। আমরা বাঙালি হয়ে রবীন্দ্রনাথকে একটা বুকের মধ্যে পেয়েছি, বলুন তো কত বড় সৌভাগ্য আমাদের। একটা নজরুল ইসলামকে বুকের মধ্যে পেয়েছি, কত বড় সৌভাগ্য আমাদের। একটা রজনীকান্ত, একটা অতুল প্রসাদ, একটা দ্বিজেন্দ্র, একটা বিবেকানন্দ, একটা আস্ত জ্যান্ত নিমাইকে পেয়ে গেছি বুকের মধ্যে, বলুন তো কত আনন্দে। তবুও হতভাগ্য বাঙালিরা নিজেদেরকে চিনতেই পারল না, আত্মস্মৃতি ভোলা বাঙালি। এটা করলে হবে না, নিজেদের সংস্কৃতি বজায় রাখতে হবে। তাই আজকের মহাপ্রভু তিনি এসছেন এই প্রেম দিতে। সেই প্রেম যদি আপনারা করতে না পারেন, যদি না পারেন, তাহলে বাঙালি হিসেবে জন্ম আপনাদের বৃথা। তাই আপনারা যেখানেই যাবেন, সময় যখন পাবেন, যখন মনে হবে, যখন ইচ্ছা হবে, কোনো টাইম নেই, কোনো নিয়ম নীতি রীতি নীতি আচার বিচার কিচ্ছু নেই, শুধু মনে মনে একবার প্রাণ ভরে গৌরাঙ্গের নাম করলেই হবে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। এই গানটা ভাল লাগে? হ্যাঁ কি না কিছুই বলছে না তো। ভালো লাগে? তাহলে গাইবো, নইলে বন্ধ করে দেবো। শুধু শুধু সময় নষ্ট করবো কেন? কি ভালো লাগে? সত্যি বলছে মায়েরা। তাই মায়েরাই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ গানটা গাইবো তো? ভালো লাগে তো? তাহলে এই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, এ গান মনের গান, প্রাণের গান। এ গান তোমাদের যাদের যাদের ভাল লাগে না, একবার উলুধ্বনি দাও দেখি জোরে জোরে। এখনো দিচ্ছে, টনক নড়েনি। এই যে আমি কি বাড়ি যাব? বাড়ি যাব কি এখনো মাথায় ঢোকেনি? আমি বলেছি যাদের যাদের এই গানটা ভাল লাগে না তারা উলুধ্বনি দাও, উলুধ্বনি দিও। ভুল হয়ে গেছে, দই বড়া খেয়ে ভুল হয়ে গেছে। ও মায়েরা, কি হলো এটা? এক কলসি দুধে তুমি একবার এক ফোঁটা চোনা ফেলে দিলে। ও মায়েরা, ভুল হয়েছে কিনা? ভুল হয়েছে তো? তাহলে এবার শুধরে নাও। এবার যারা যারা এই গানটি ভালোবাসো, এইবার তারা উলুধ্বনিটা দাও দেখি। বাহ, বেশ বেশ। তাহলে ভালো যখন বাসো, করতালি দিয়ে আমার সঙ্গে এই গানটা সবাই মিলে করব। কি করবেন নাকি গাইবেন বাবা? সবাই মিলে এই গানটি একটু গাই। এই যে পিছনের দিকে ভক্তরা করবে তো? সবাই মিলে করবে তো? এমন জোরে জোরে গান গাইবে যাতে হালি শহরে সব ট্রেন থেমে যায়। হ্যাঁ বাবা, কীর্তন একটা হচ্ছে বটে সুজিত বাবুর স্মৃতির উদ্দেশ্যে। চলুন সবাই মিলে গাই। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। বলো ভজ। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে। বেশ। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। বলো যে। প্রভাত কালে হা গৌরাঙ্গ জীবনে একবার রে। প্রভাত কালে বেশ। দিন গেলে হা গৌরাঙ্গ জীবনে একবার রে। সেই জন আমার হয়, আমি হই তার রে। বলো সেই জন। এবার হাত তুলে সবাই বলো ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আহা, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
হয়েছে কিনা? হয়নি? এই আনন্দ আর কোথাও পাবে? এই আনন্দ পেতে গেলে এই প্রত্যেক বছর এইখানে এসে কীর্তন শুনতে হবে। শুনবে তো নাকি? প্রতি বছর শুনবে? প্রতি বছর আসবে? ব্যাস, তোমরা এলেই আনন্দ হবে। তাহলে এই হরিনামের থেকে আনন্দ আর কিছু আছে কি? কিচ্ছু নেই। হ্যাঁ, হরিনামের থেকে আনন্দ কিছু আছে মায়েরা? কিচ্ছু নেই। সেই মহাপ্রভু আজকে তিনি আমাদের প্রেম দিয়েছেন। ওই জন্য পূর্ববঙ্গের মানুষরা যেখানেই থাকবে পদাবলী কীর্তনের থেকে তারা নাম কীর্তনটা বেশি তারা ভীষণভাবে ভালোবাসে। সুরধ্বনির তীরে তীর মহাবিল সই সমবয় বালক সঙ্গ। সুরধ্বনির তীরে তীর মহাবিল সই সমবয় বালক সঙ্গ। সুরধ্বনি তাই গৌর হরি হরি বল, হরি বল। সমবয় বালক সঙ্গে সুরধ্বনি তীরে চির মহাবিল সমবয় বালক সঙ্গে। সুরধ্বনির তীরে করতালে তারে ধ্বনিত হরি হরি ধ্বনি। করতালে তারে ধ্বনিত হরি হরি করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। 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 হরি হরি বলো ভাই, হরি হরি বল ভাই। ওগো নামে বিনা গতি নাই। হরি হরি বলো ভাই, নাম বিনা গতি নাই। হরি হরি বলো ভাই। এই নাম বিনা আছে নাই। হরি হরি বলো ভাই, এই নামের মধ্যে আছে কানাই। হরি হরি বলো ভাই। করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। গমরি সনে সদনে সগম গম মগম রে সদনে দ দনে সগম রে সনে দম গম দনে সদ গম দনে সগম দস। করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। অভিমানে চলে যেও না গো। শুনেছেন মান্না বাবুর গান? ওই রাগটা এখানে চলছে, ওই একই রাগ, ও রাগেশ্রী, এটাও রাগেশ্রী রাগ। মগা গা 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 মগা মা রে সা নে সা দা নে সা গা মা দা গা ধা নে ধা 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 নে ধা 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 নে নে ধা নে নে ধা নে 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 গা মা মা গা মা মা গা মা মা গা মা রে সা নে সা দা নে সা গা মা ধা নে সা গা মা নে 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 সা গা ধা নে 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 ধা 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 গা মা ধা নে সা। করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। করতালে তালে ধ্বনিত হরি হরি ধ্বনি। নাচত নট বড় ভঙ্গ। সুরধ্বনির তীরে তীর মাবিল সমবয় বালক সঙ্গে। সুরধ্বনির তীরে তীর মাবিল সই সমবয় বালক সঙ্গে। সুর
ভজমালোক সঙ্গে সুরধনীর তীরে জয় শচীনন্দন ত্রিভুবন বন্দন পূর্ণ পূর্ণ অবতার জয় শচীনন্দন ত্রিভুবন বন্দন পূর্ণ পূর্ণ অবতার ভব ভয় ভঞ্জন তার নাম অনুরঞ্জন ভব ভয় ভঞ্জন নাম অনুরঞ্জন ভব ভয় ভঞ্জন নাম অনুরঞ্জন ভব ভয় ভঞ্জন নাম অনুরঞ্জন ভয় নাই ভয় না ও ভয় নাই ভয় না এই কলিযুগ হতে তোমাদের আর ভয় নাই কলিযুগ হতে তোমাদের ভয় নাই ভয় না এই সংসারে জ্বালা হতে তোমাদের আর ভয় নাই সংসার জ্বালা হতে তোমাদের ভয় নাই ভয় না ভব ভয় ভঞ্জন নাম অনুরঞ্জন ভব ভয় ভঞ্জন নাম অনুরঞ্জন ওই সংকীর্তন পরচার সংকীর্তন হরিনাম করছে গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করতে করতে হঠাৎ মহাপ্রভুর বৃন্দাবনের ভাব এসে থরথর করে কাঁপতে শুরু করেছে সর্বাঙ্গ থরথর করে কাঁপছে অষ্টসাত্ত্বিক ভাব যখন হয় তখন আটখানি ভাব শরীরের মধ্যে প্রতিফলিত হয় আটখানি ভাব কি কি স্তম্ভ সেদ রোমাঞ্চ বেবধু বৈবর্ণ সর্বভঙ্গ অশ্রু প্রলয় এই আটখানি ভাব মহাপ্রভুর অঙ্গে সর্বঙ্গ থরথর থরথর করে কেঁপে উঠল কাঁপতে কাঁপতে আমার মহাপ্রভু ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে আমার নিতাই চাঁদকে বুকের মধ্যে দাদা নিতাই ও দাদা নিতাই এই সকালের পরিবেশ দেখে আমার বৃন্দাবনের গোষ্ঠলীলার কথা মনে পড়ছে বৃন্দাবনে সকালবেলায় নবলক্ষ ধেনু নিয়ে আমি গরু চড়াতে যেতাম 24 জন সখাকে সঙ্গে নিয়ে আজ এই প্রভাতকালে আমার গৌরাঙ্গ আমার সেই গোষ্ঠলীলার কথা মনে পড়েছে কিন্তু গোষ্ঠলীলা যে আমি খেলবো আমি সেই ভাবছি অবলম্বন আমি করব কই আমার শ্রীদাম সখা কো শ্রীরাম রে আমার শ্রীদাম সখাকে এনে দাও দাদা নইলে আমি খেলা করতে পারছি না। ও মায়েরা হঠাৎ করে মহাপ্রভুর শ্রীদামের কথা মনে পড়েছে শ্রীদামের কথা মনে পড়ে আজকে শ্রীদাম শ্রীদাম বলতে বলতে ভাবের গতিতে নবদ্বীপের সীমানা পরিত্যাগ করে বৃন্দাবনের পথে চলে যাচ্ছে কোথায় রে ভাই শ্রীদাম সখা আয় রে কাছে কোথায় রে ভাই শ্রীরাম সখায় রে কাছে কোথায় রে ভাই শ্রীরাম সখা আয় রে কাছে কোথায় রে ভাই শ্রীরাম সখা আয় রে কাছে আজ ভাবা বেশে
ভাবাবেশে গৌর আমার ভাবাবেশে ভাবাবেশে গৌর আমার ভাবাবেশে গৌর আমার ব্রজের পথে ধায় পথে ধায় পথে ধায় কোথায় রে ভাই শ্রীরাম সখা আয় রে কাছে আয় কোথায় রে ভাই শ্রীরাম সখায় রে কাছে আয়। শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে ওরে ভাই শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে শ্রীরাম রে বলতে বলতে আমার মহাপ্রভু নবদ্বীপের সীমানা পরিত্যাগ করে যখন আজ বৃন্দাবনের পথে পা দিতে গেল, যেই পা বাড়িয়েছে বৃন্দাবনের দিকে